আপনার এদিকে জাপানি প্যান এগুলো খোলা নিলে 1200 টাকা, যদি কার্টন করা নেই 1400 টাকা পড়বে। আচ্ছা কার্টন এগুলো ঠান্ডা গরম দুটোই দিবে না? হ্যাঁ, একটা ঠান্ডা একটা গরম। আচ্ছা এখানে আবার বারবিকিউ শিক আছে। আচ্ছা বারবিকিউ তৈরি করা আছে। আচ্ছা কত রাখতেছেন এটা? এটা নিলে 2500 টাকা। গ্রাম রেস্টুরেন্টের জন্য। হ্যাঁ, কেউ চাইলে চালও রাখতে পারবে। চাল মাংস তরকারি রান্না করে রাখতে পারবে। কয় লিটার হবে এটা? এটা হচ্ছে আপনার 13 লিটার। এটা ছোট সাইজের ভ্যাকুয়াম ক্লিনার। ছোট নিলে এগুলো 1800 টাকা পড়বে। এটা আছে মাইক্রো গ্রিল দুটোটা। আচ্ছা মাইক্রো গ্রিল দুটোই হবে না? Here we go. হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রতিবারের মতো আজকে আমরা চলে আসলাম চট্টগ্রামের ভাটিয়ারি শিপইয়ার্ড মার্কেটে পুরাতন জাহাজের মালামালের কালেকশন দেখাতে। আজকে আমরা চলে আসলাম তহিদুল হক ভাইয়ের প্রতিষ্ঠান মেসার্স খাজা এন্টারপ্রাইজে। এখানে পেয়ে যাবেন পুরাতন শিপ থেকে আনা সকল ধরনের মালামালের কালেকশন। আজকে আপনাদেরকে এক এক করে মালামালগুলো দেখিয়ে দিব, এগুলোর দাম সহ বিস্তারিত জানিয়ে দিব। ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনারা চাইলে দেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে মালামাল ক্রয় করতে পারেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন ভিডিওটি শুরু করি। এসএসএর এগুলো নিলে 750 টাকা পার পিস। পার পিস। আরেকটা আছে বড়, আচ্ছা এটা নিলে আপনার একদম 1200 টাকা। 1200 টাকা না? এটা বড়, এটা ছোট। আচ্ছা এইদিকে আছে প্রেসার কুকার আছে। আচ্ছা 6 লিটারের, অনেক গর্জিয়াস। এটা 3000 টাকা। 3000। থাল আছে, দেখে থাল নিতে পারবে। এদিকে আপনার রাইস ভাত আপনার তরকারি সকল রাখতে পারবে। তো কত করে? এগুলো কেজি হচ্ছে 1000। কেজি 1000। হ্যাঁ, আর যদি পিস নিলে? হ্যাঁ পিস নিলে একদম 400 টাকা। একদম 400। হ্যাঁ 400। আচ্ছা অনেকগুলোই আছে এখানে। অনেকগুলো আছে দেখা যাচ্ছে। এখানে আছে ডিজাইনের মধ্যে আছে। আচ্ছা এটা অন্য ডিজাইনের। এটা এয়ার কুলার? এটা হচ্ছে পোর্টেবল এসি। এটা আচ্ছা পোর্টেবল এসি। হ্যাঁ কত রাখতেছেন? ভালো আছে? হ্যাঁ ভালো আছে। কত রাখতেছেন? এটা নিলে 18000 টাকা। 18000? আমাকে কয়েকজন নক দিছিল পোর্টেবল এসির জন্য। 18000? হ্যাঁ রেইনকোট আছে। রেইনকোট নিলে আপনার পার পিস 900 টাকা করে পড়বে। পার পিসে 900? অনেকগুলো সাইজ দেওয়া যাবে? হ্যাঁ সাইজ দেওয়া যাবে। এখানে এটা নিলে আপনার 1200 টাকা পড়বে। এটা 1200 টাকা না? এটা প্লাস্টিক ফাঁকের জন্য। আচ্ছা এখানে উপরে আছে, উপরে এগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম ফাঁকের। আচ্ছা এখানে ওভেন আরো কিছু দেখা যাচ্ছে। ওভেন আরও আছে, মিডিয়া কোম্পানি একটা আছে ওভেন। এটা কেউ নিতে চাইলে আপনার করবে 4500 টাকা। 4500 ফ্রেশ আছে। ফায়ার একটা আছে, এটা একটু হালকা আনফ্রেশ। এটা কে নিতে চাইলে একদম করবে আপনার 2500 টাকা পড়বে। 2500 টাকা। আচ্ছা এদিকে আরেকটা আছে ম্যাকো টাচ, আপনার 28 লিটারের। এটা পড়বে আপনার 4000 টাকা। 4000 না? আরেকটা ইনভার্টার ওভেন আছে, মাইক্রো গ্রিল কনভার্টার। এটা পড়বে আপনার 7000 টাকা। এটা 7000 না? আচ্ছা এটা আছে মাইক্রো গ্রিল দুটোটা। আচ্ছা মাইক্রো গ্রিল দুটোই হবে না? এটা আপনার পড়বে 6500 টাকা। 6500। আচ্ছা ভ্যাকুয়াম ক্লিনার এদিকে আছে বড়। আচ্ছা অনেক বড় ভ্যাকুয়াম ক্লিনার দেখা যাচ্ছে। এটা কত রাখতেছেন? এটা নিলে আপনার পড়বে 8000 টাকা পড়বে। 8000। আচ্ছা এটা ডাইও আছে, এটা পানি টানবে। আচ্ছা আরেকটা আছে ফিলিপসের, এটা পড়বে আপনার
6000 টাকা। 6000। এখানে ফ্যানগুলোর দাম একটু বলবেন। ফ্যান এগুলো আমার এগুলো প্রেস করে নেয়, এগুলো প্রেস করলে এখানে আছে। আচ্ছা, অনেকগুলো দেখা যাচ্ছে। হ্যাঁ, এগুলো কে নিতে চলে আপনার কেডিকে জাপানি ফ্যান, এগুলো নিলে একদম 1500 টাকা করে পড়বে। একদম 1500 টাকা। হ্যাঁ হ্যাঁ জাপানি না? হ্যাঁ, জাপানি ফ্যান। আচ্ছা আচ্ছা। আবার এদিকে আছে এলাস্কা ফ্যান জার্মান, এগুলো নিলে 1000 টাকা পড়বে। 1000 টাকা। আচ্ছা। এদিকে আছে প্যানিমিক্স একটা আছে, হ্যাঁ, এটা কে নিতে চলে এটা 800 টাকা পড়বে। এটা 800 টাকা। আচ্ছা। এখানে ওভেন আছে আরও দেখুন, এটা কে নিতে চাইলাম না কে পড়বে 4000 টাকা পড়বে এটা। আপনার এখানে ওভেনগুলো মোটামুটি ফ্রেশ আছে। হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ আছে। আবার এদিকে আছে ওটার মাইক্রো গ্রিল দুটা, এটা পড়বে 4500 টাকা। 4500 না? এখানে একটা মাইক দেখা যাচ্ছে, এটা ভালো আছে? না না, মাইক ভালো নেই। ভালো নেই। আচ্ছা। তারপরে এদিকে আপনার এই প্যাকেট Rice আছে, cooker? রাইস কুকার আছে ন্যাশনাল ন্যাশনাল। 2.8, এটা কে নিতে চাইলে আপনার ইয়ে পড়বে 1400 টাকা পড়বে প্যাকেট। 1400 টাকা না? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে। তারপরে এদিকে আপনার দেখেন ওয়াটার কুলার আছে, আচ্ছা, এই পানি ঠান্ডা গরম এগুলো এটা ঠান্ডা গরম দুটোই দিবে না? হ্যাঁ হ্যাঁ, একটা ঠান্ডা একটা গরম। আচ্ছা, কে যদি নিতে চায় এগুলো আপনার 6000 টাকা পড়বে। এটা 6000 টাকা না? হ্যাঁ হ্যাঁ। আর এদিকে একটা আছে শুধু ঠান্ডা হবে এটা। এটা শুধু ঠান্ডা পানি দিবে? হ্যাঁ হ্যাঁ, এটা প্রোডাক্টটা হচ্ছে আমরা ইন্দোনেশিয়া মেড। ইন্দোনেশিয়ান ব্র্যান্ড। এটা কে নিতে চাইলে আপনার এসএস কোডে 5000 টাকা পড়বে এটা। 5000 টাকা। আচ্ছা। তারপর এয়ার কুলার এটা ভালো আছে? হ্যাঁ, ভালো আছে এটা। কত রাখতেছেন এটা? এটা নিলে 6000 টাকা পড়বে। 6000 টাকা। মোটামুটি ফ্রেশ আছে। তারপরে ওয়াটার কুলার আরও এদিকে আছে, এখানে আরো দুইটা দেখা যাচ্ছে, এখানে আছে আরও। দুইটা ওটা তিনটা। নিলেও আমরা 6000 টাকা পড়বে। কিনে এক কোয়ালিটির মধ্যে তিনটা। এগুলো 6000 করে না? হ্যাঁ হ্যাঁ হট এবং কোল্ড না? হ্যাঁ, আচ্ছা, এটা ফ্রেশ আছে না? হ্যাঁ, রুম fresh। হিটার ফ্রেশ কন্ডিশন। কত রাখতেছেন এটা? 2500? এটা 2000 টাকা। 2000? আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে এদিকে আপনার আপনার কি আছে গিজার না? হ্যাঁ, গিজার আছে 40 লিটার এটা। 40 লিটার গিজার। আপনার মেডিং হচ্ছে জাপানি। মেড ইন জাপান। 40 লিটার গিজার। কত রাখতেছেন এটা? এটা নিলে 20000 টাকা পড়বে। 20000 টাকা পড়বে। ছোটো ছোট সাইজের ভ্যাকুয়াম ক্লিনার ছোটো নিলে এগুলো 1800 টাকা পড়বে। 1800 না? এদিকে আরেকটা আছে ছোটো, এটা নিলে 2500 টাকা পড়বে। 2500? হ্যাঁ ওকে, ঠিক আছে। এখানে কফি মেকার মনে হয় না? হ্যাঁ, কফি মেকার দুটোই বড় বড় সাইজের। আছে, কি নিলে 2000 টাকা করে পড়বে। 2000 টাকা করে? হ্যাঁ, হ্যাঁ। ওকে। তারপরে এদিকে বড় রাইস কুকার আছে, ওর রাইস কুকার কয় লিটার হবে এটা? এটা হচ্ছে আপনার 13 লিটারের। এটা এটা কোরিয়ান মনে হয় না? এটার প্রাইস পড়বে আপনার 3000 টাকা। 3000 টাকা। আরেকটা আছে, এটা হবে আপনার সম্ভবত 18 লিটার। হ্যাঁ, এটা 18 লিটার। 18 লিটারের রাইস কুকার। কত রাখতেছেন? এটা 4000 টাকা। 4000? আরেকটা আছে, এটা হচ্ছে আপনার 25 লিটার। 25 লিটার। এটা পড়বে আপনার 6000 টাকা। 6000। এগুলো রেস্টুরেন্টের জন্য চাইলে ব্যবহার করতে পারে। বড়গুলা এটা কত পড়বে? আবার কেউ যদি নিতে পারে এই ওয়াশিং মেশিনের অর্ডার নিতে পারবে। এগুলো কি? ওয়াশিং মেশিন পাউডার, ওয়াশিং এবং ডিটারজেন্ট। ডিটারজেন্ট পাউডার না? এগুলো ডেট আছে আপনার। কত সাল পর্যন্ত আছে? আপনার 30 কেজি ইউএসএ। হ্যাঁ হ্যাঁ, এক্সপায়ারি ডেট আমরা 23 সাল পর্যন্ত আছে। 23 সাল পর্যন্ত ইউএসএ ইউএসএ 30 কেজি। হ্যাঁ, এগুলো কেজি পার কেজি পড়বে 150 টাকা করে। 150 টাকা করে। কেউ যদি নিতেছে 5 কেজি আছে, 5 কেজি 5 কেজি কি প্যাকেট আছে না? হ্যাঁ, 5 কেজি প্যাকেট আছে। আচ্ছা আচ্ছা 5 কেজি প্যাকেট নিতে পারবে। আচ্ছা। পুরো সেম প্রাইস 150 টাকা করে। তারপরে এদিকে অ্যালুমিনিয়াম ড্রাম আছে। অ্যালুমিনিয়ামের ড্রাম রেস্টুরেন্টের জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেউ চাইলে চালও রাখতে পারবে। চাল, মাংস, তরি তরকারি রান্না করে রাখতে পারবে আর কি। এগুলো হচ্ছে কোরিয়ান মাল এগুলো। আচ্ছা, কেউ নিলে এটা কি ফিস না কেজি? না, এটা পিস। ফিস? হ্যাঁ, কত রাখতেছেন এটা? পিস নিলে 1500 টাকা পড়বে। আমাদের 3টা আছে, আবার ছোট আছে। ছোট মানে নিলে 1500 টাকা করে যেটা নিক? হ্যাঁ হ্যাঁ, ছোট আছে, ছোটগুলো নিতে পারবে। আচ্ছা আচ্ছা। এগুলো আছে আপনার এই
450 টাকা করে 450 টাকা কেজি না পিস? কেজি। আচ্ছা এটা কেজি। এটা কেজি, এগুলো পিস। আচ্ছা ওইগুলো পিস, এগুলো কেজি। আচ্ছা ঠিক আছে। এগুলো টেক্সচার আছে। এটা কি পিতল? না না, না। অ্যালুমিনিয়াম আর কিন্তু ওরা হালকা করে রং। আচ্ছা, রং আছে। তারপর এদিকে পানির কাটিস আছে। কি জিনিস এটা? পানি কাটিস ওই যে পিতলের থাকে। হ্যাঁ হ্যাঁ। এগুলা কেউ যদি নিতে চায় 70 টাকা করে নিতে পারবো পিস। 70 টাকা পার পিস না? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ঠিক আছে। আর- অনেকগুলোই আছে। আর কে টিভি আছে র্যামসার। এই টিভি কে নিতে চাইলে টিভি পড়বে আপনার 4000 টাকা এটা। 4000 টাকা। আচ্ছা ঠিক আছে। আমরা গ্যাস স্টোভ দেখা দিতেছে। গ্যাস স্টোভ আছে এই ন্যাশনালের। এটা ন্যাশনাল ভিউ। আচ্ছা এই নিতে চাইলে আপনার গ্যাপ পড়বে 3500 টাকা পড়বে। 3500। হ্যাঁ হ্যাঁ। কয়টা এখানে? আমার থেকে একটা দুটো তিনটা চারটা আছে। 4টে আছে 3000 করে না? হ্যাঁ হ্যাঁ। এখানে আবার বারবিকিউ শিক আছে। আচ্ছা বারবিকিউ তৈরি করা আছে। কোরবান আসতেছে বারবিকিউ আপনি গিয়ে করতে পারবেন শিকগুলা কাবাব করতে পারবে। দিলে জোড়া 150 টাকা করে। জোড়া 150। অনেকগুলো আছে। অনেকগুলো আছে। আচ্ছা আচ্ছা। এগুলো ডেক্সাস আছে। এগুলো নিলে আপনার কি কেজি 900 টাকা করে। কেজি 900 না? কেজি 900। আচ্ছা আচ্ছা। তারপরে এগুলো মেডিক আছে, এগুলো এরকম করবে 450 করে কেজি? হ্যাঁ হ্যাঁ কেজি 550। আচ্ছা এটা ভালো আছে? হ্যাঁ হিটারে। এটা গরম ঠান্ডা। ঠান্ডা বলতে যেটা আমরা নর্মাল যেটা ব্যবহার করি সেটা। নরমাল আর গরম নাকি? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা কত রাখতেছেন এটা? এটা নিলে 2500 টাকা পড়বে। 2500 টাকা না? আচ্ছা এটা হচ্ছে স্টিম। এটা আপনার বাবা অঙ্কন তৈরি করার জন্য আচ্ছা আচ্ছা। এটা ইয়া করতে পারবেন। এটা নিলে আমার 2000 টাকা পড়বে। 2000 টাকা হ্যাঁ স্টিম এটা। পুরোটাই? হ্যাঁ পুরোটা। পুরোটা 2000। আচ্ছা এদিকে কি আছে? এটা হচ্ছে সুপের। এটা স্যুপ তৈরি করার জন্য। স্যুপ তৈরি করার জন্য? হ্যাঁ হ্যাঁ স্যুপের এটা আচ্ছা তৈরি করতে পারবে, আবার একে আবার গরমও করতে পারবে, গরম রাখার জন্য। আচ্ছা কত রাখতেছেন এটা? অনেকে স্যুপ বিক্রি করে না? হ্যাঁ হ্যাঁ। এটা থাকে এটা সামনে রেস্টুরেন্টে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি স্যুপ তৈরি করে আনছেন এখানে রাখছেন, আচ্ছা আচ্ছা ঠান্ডা হবে না। এটা যদি চালু রাখেন গরম থাকবে এটা। আচ্ছা আচ্ছা। কত রাখতেছেন এটা? এটা নিলে 3000 টাকা রাখবে। 3000 টাকা না? আচ্ছা আচ্ছা। এখানে রাইস কুকার আর কিছু Rice cooker আছে এগুলো ওভেন সেটিং মেশিন আছে। এটা আপনার 1400 টাকা পড়বে। 1400 টাকা না? একদম। আচ্ছা আচ্ছা। এদিকে মেশিনগুলো আছে, ফুলা নিলে 1200 টাকা, এর যদি কার্টন করা নেই হ্যাঁ 1400 টাকা পড়বে। আচ্ছা কার্টনও দেওয়া যাবে না? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এখানে উপরে কিছু ফ্যান দেখা যাইতেছে। ফ্যান আছে এগুলো ডায়মন্ডের গুলো, এগুলো ওয়াশ করে দেবো। আচ্ছা এগুলো নিলে আমরা 1400 টাকা করে পড়বে। 1400 টাকা না? এখানে যেটাই নেই হ্যাঁ যেটা নেই। যেটাই নেই আর কোম্পানিগুলো নিলে আপনার 1000 টাকা। এগুলো না? হ্যাঁ হ্যাঁ অ্যালাস্কা। হ্যাঁ এগুলো 1000। হ্যাঁ 1000। এখানে আবার ওয়াল ফ্যান আছে। ওয়াল ফ্যান নিতে চাইলে কেউ 1500 টাকা পড়ছে।